সো হ্যালো গাইজ, আজকে তোমাদেরকে একটা হোম থিয়েটার রিপেয়ারিং করে দেখাবো এবং দেখাবো এটার মধ্যে কি কি খারাপ হতে পারে। তো এই হোম থিয়েটারটা হচ্ছে সেটা, এটার মধ্যে যে ফ্রন্টের যে দুটো স্পিকার রয়েছে তার মধ্যে একটার মধ্যে ফাটা ফাটা একটা আওয়াজ বেরোচ্ছে। তো সেটা কেন বেরোচ্ছে এবং কি খারাপ থাকতে পারে, তো সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। তো আস্তে আস্তে দেখতে থাকো এই ভিডিওটা, ভালো লাগলে লাইক করো আর নিচে কমেন্টে জানিও। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। তো এটা হচ্ছে সেই হোম থিয়েটারটা, গানটা বাজিয়ে দেখবো, যে তোমাদেরকে শোনাবো যে প্রবলেমটা কি এটার। তো তোমরা দেখলেই এই স্পিকারটা খুবই বাজে সাউন্ড করে, মানে এমন মনে হয় যে সাউন্ডটা ফেটে ফেটে গেছে। তো সেটা কি কারণে হচ্ছে সেটাই আজকে আমরা দেখবো। এটার মধ্যে কি কি রয়েছে তোমাদেরকে সেটা দেখাই। এটা হচ্ছে একটা টাওয়ার হোম থিয়েটার, যেটার মধ্যে ফ্রন্ট সাইডে দুটো স্পিকার রয়েছে আর একটা 8 ইঞ্চি একটা উফার রয়েছে, মেমোরি সিস্টেমও রয়েছে এবং এখানে একটা লাইটিং প্যানেলও রয়েছে। এদিকে ভলিউম কন্ট্রোলের জন্য ভলিউম, ব্যাস এবং ট্রিবিলও রয়েছে। আর পিছনে রয়েছে একটা মাইক কানেকশন, যেটা হয়তো ধুলো ঢুকে খারাপ হয়ে গেছে। আর পিছনে রয়েছে একটা পাওয়ার সুইচ আর পাওয়ার কেবল। এতটুকুই রয়েছে এই হোম থিয়েটারের মধ্যে। এই হোম থিয়েটারের সাথে তুমি এক্সটার্নাল কোনো বক্স অ্যাড করতে পারবে না, এটা শুধু সিঙ্গেল টাওয়ার হোম থিয়েটার। তো সবার প্রথমে আমরা ওপেন করব হচ্ছে সামনের যে স্পিকারটা রয়েছে, মানে এটার সামনের যে গ্রিলটা রয়েছে ওই গ্রিলটা প্রথমে ওপেন করব। দেখব যে স্পিকারের যে পেপারটা রয়েছে সেটা ছিঁড়ে গেছে নাকি। সেই পেপার ছিঁড়ে যাওয়ার কারণে এরকম ফাটা ফাটা আওয়াজ বেরোয়। তো সবার আগে আমরা সামনের গ্রিলটা খুলে দেখব। গাইস, এটা হচ্ছে একটা টুইটার, তোমরা দেখতেই পাচ্ছ এই সাইডে পুরো কভার করা রয়েছে মেটালের সাহায্যে। তার মানে এটা একটা টুইটার স্পিকার। এখানে একটা ক্যাপাসিটারও লাগানো রয়েছে, যে কারণে ফিল্টার হয়ে শুধু টুইটার সাউন্ড বেরোচ্ছে। তো এটা হচ্ছে একটা টুইটার স্পিকার। তো স্পিকারটা একদমই ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ পেপার কোনো ফাটা নেই, ফাটা বা ছেঁড়া নেই, স্পিকারটা একদম সুন্দর আছে। তো এখন আমরা পিছনটা খুলবো, যেটাতে দেখবো সেই পিছনে যে বোর্ডটা রয়েছে সেই বোর্ডটার মধ্যে কোনো আইসি খারাপ রয়েছে কিনা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি পিছনে যে বোর্ডটা রয়েছে সেটা ওপেন করে ফেলেছি। আর পিছনে তোমরা দেখলে বুঝতে পারবে যে এখানে 4টা আইসি লাগানো রয়েছে। এগুলো সব হচ্ছে 20-30 আইসি। তো সবার প্রথমে আমরা আইসিগুলোকে চেক করব, সবগুলো আইসিকেই, যে সবগুলো ঠিকঠাক কাজ করছে কিনা। আর এখানে একটা 12-0-12 ট্রান্সফর্মারও লাগানো রয়েছে। তো সবার প্রথমে আইসিগুলোকে চেক করব। তো আইসিগুলো চেক করার সহজ বুদ্ধি হচ্ছে, সবার প্রথমে আমরা হোম থিয়েটারটাকে অন করে নেব। যে কোনো কিছু দিয়ে টাচ করলেই একটা সাউন্ড হবে, যেমন হচ্ছে যে এরকম। তার মানে এই আইসিটা ঠিক রয়েছে, এই আইসিটাও ঠিক আছে, এই আইসিটাও ঠিক আছে, এই আইসিটাও ঠিক আছে। এখানে তো দেখাচ্ছে বর্তমানে আইসিটা একদমই ঠিক রয়েছে, কিন্তু সাউন্ডটা ফাটা ফাটা আসছে। তো সেই কারণে আমরা আমাদের যে 2 নম্বর আইসিটা রয়েছে, 2 নম্বর আইসিটারই ওই স্পিকারটা, কারণ আমরা এইভাবে চেক করে দেখে নিলাম যে কোন স্পিকারটা মানে কোন আইসিটার মধ্যে কোন স্পিকারটা লাগানো রয়েছে। তো এভাবে চেক করলেই বোঝা যাচ্ছে কোন স্পিকারটার মধ্যে এই আইসিটা লাগানো রয়েছে। তো 2 নম্বর আইসিটার মধ্যে ওই স্পিকারটা লাগানো রয়েছে। তো আমরা এখন এই আইসিটার মধ্যে ভোল্টেজ ঠিকঠাক আসছে কি না সেটা আগে চেক করে নেব। তো আমরা মাল্টিমিটারের ডিসি 20 ভোল্ট সেট করে নিলাম, কারণ এটা হচ্ছে 12-0-12 ট্রান্সফর্মার। তো আমাদের ঠিকঠাক ভোল্টেজ আসছে কি আসছে না সেটাই চেক করব। আমাদের যে ব্ল্যাক পিনটা রয়েছে এটা আমাদের যে কোনো মাইনাস যেখানে ভোল্টেজ রয়েছে সেখানে আমাদেরকে এটা লাগাতে হবে। তো মাইনাস ভোল্টেজ তোমরা কিভাবে বুঝবে, যতগুলো বড় বড় পার্ট রয়েছে, যেমন এটা একটা বড় পার্ট, এটা একটা বড় পার্ট, এটা একটা বড় পার্ট, এই সম্ভবত এই বড় পার্টগুলোই মাইনাস হয়ে থাকে। কিন্তু তবুও একদম সোজা বুদ্ধি চেক করা, তোমরা দেখবে যে বড় আমাদের যে ক্যাপাসিটারটা রয়েছে, মানে এখানে যে বড় ক্যাপাসিটার দুটো রয়েছে, এই যে একটা ক্যাপাসিটার, এই যে একটা ক্যাপাসিটার, দুটো ক্যাপাসিটারের যে এই যে সিম্বলটা যে রয়েছে ক্যাপাসিটারের, এটা হচ্ছে মাইনাসের সিম্বল, মানে এটাই হচ্ছে তোমার মাইনাসের সিম্বলের জন্য। তো এই সিম্বলটা যেই দিকে যেই পিনের মধ্যে লাগানো রয়েছে সেটাই হচ্ছে আমাদের এই বোর্ডের সব থেকে মাইনাস বলতে গেলে, তোমাদের মাইনাস মানে 0,
ভোল্ট যেটা হয়ে থাকে সেটাই হচ্ছে এটা। তো এই ক্যাপাসিটারটা লাগানো রয়েছে ওইখানে, আমি দেখে নিলাম। তো ওইখানে এখন আমরা আমাদের মাইনাসটা লাগাবো। এই দেখো, এটাই হচ্ছে আমাদের মাইনাস। এটা থেকে টোটাল এটা অবধি টোটালটা এটা হচ্ছে মাইনাস। তো মাইনাসের মধ্যে সবার প্রথমে আমি এটা মাইনাসে লাগিয়ে দেবো। এই দেখো, আমি এখানে একটা মাইনাসের মধ্যে তার ওয়্যারিং করেছি, ওয়্যারিং করে এখানে মাইনাস তারের মধ্যে লাগিয়ে দিয়েছি। কারণ দুটো হাতে একটা ক্যামেরা ধরতে হয় আর একটা হচ্ছে আমাদের মাল্টিমিটারের নবটাও ধরতে হয়। তো সেই কারণে মাইনাস তারটা আমি এখানে লাগিয়ে দিয়েছি যাতে মাইনাস তারটা ধরতে না হয়। তো আমরা প্রত্যেকটা ভোল্টেজ চেক করব। এই যে 1 2 3 মানে তিনটা যে নব রয়েছে, তিনটা নবের সবার ফার্স্টটা হবে প্লাস ভোল্টেজ। তোমরা দেখতেই পাচ্ছ প্লাস 19 ভোল্টেজ রয়েছে বর্তমানে এটার মধ্যে। সেকেন্ডটা হবে মাইনাস ভোল্টেজ, এটা হচ্ছে মাইনাস ভোল্টেজ। তো এখানে দেখতেই পাচ্ছ মাইনাস 19 ভোল্টেজ। আর পরেরটা হচ্ছে সাউন্ড ইনপুট, এটা দিয়ে। তো এটার মধ্যে টাচ করলে সাউন্ড হবে, তোমরা দেখতেই পাচ্ছ সাউন্ড হচ্ছে। তো আমি বাকি আইসিগুলো তো চেক করে নিই। এটার মধ্যে প্লাস ভোল্টেজ 19, এটার মধ্যে মাইনাস ভোল্টেজ। ভোল্টেজ একদম ঠিকঠাকই আছে, প্রত্যেকটা আইসিতে একই ভোল্টেজ দেখাচ্ছে। ভোল্টেজ একদমই ঠিক রয়েছে, স্পিকারও একদমই ঠিক রয়েছে। তার মানে আইসিটা শর্ট হয়নি, বাট আইসিটার যে সাউন্ড কোয়ালিটি আছে সেটা খারাপ হয়ে গেছে। তো সেই কারণে আমরা আইসিটাকেই চেঞ্জ করে দেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা যে 2 নম্বর আইসিটা আছে ওটা পুরো একদম ওপেন করে ফেলেছি। তো এই জায়গাতে আমরা এখন নতুন একটা আইসি বসাবো, 2030 আইসি। এখানে সবগুলোই হচ্ছে 2030 আইসি, হয়তো দেখা যাচ্ছে না কারণ অনেক পুরনো হয়ে গেছে, সেই কারণে নাম্বারগুলো উঠে গেছে। আর এটা হচ্ছে নতুন একটা আইসি, সেই কারণে দেখা যাচ্ছে ঠিকঠাক। তো এই আইসিটাকে আমরা এখানে ফিট করব। ফিট করা খুবই সিম্পল, বাস ওখান থেকে ওঠাও আর এখানে ফিট করে দাও, হয়েও গেছে। তো ফিট আমাদের হয়েও গেছে। এখানে এখন নাট দিয়ে একদম পুরো টাইট করে দেবো আর পিছন থেকে সোল্ডারিং করে দেবো, বাস এতটুকুই হচ্ছে আমাদের কাজ। তো এখন আবার আমরা এটাকে টেস্টিং করব, দেখবো আমাদের কাজটা ঠিকঠাক হলো কিনা। তো তার জন্য আমাদের পাওয়ার কেবলটাকে লাগাতে হবে আবার। এই যে এটা হচ্ছে পাওয়ার কেবল, আর এটাকে আমরা লাগিয়ে দিলাম। তো তোমরা দেখলেই আমাদের হোম থিয়েটারটা একদম পুরো রেডি হয়ে গেছে, মানে একদম সুন্দর কোয়ালিটিফুল এখন বাজছে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো বাই বাই, টাটা, সি ইউ।